বর্তমান বিশ্বের, বর্তমান অর্থ ব্যবস্থার, ব্যাংকিং সিস্টেমের পরতে পরতে সুদ আছে। বর্তমান যুব সমাজের বেশিরভাগই কোনো না কোনোভাবে মাদক দ্রব্যের সাথে সম্পৃক্ত আছে। বর্তমান নারী জাতির মধ্যে অবমাননা তো আছেই, নিজেরাই নিজেদের সম্মান রক্ষা করতে পারি না। আর বর্তমান সভ্যতায়, এই যুগে, এই বিশ্বে গোত্রীয় হানাহানি রাষ্ট্রীয় এবং বৈশ্বিক হানাহানিতে রূপ নিয়েছে।